আস্তে আস্তে শোয়াই নি আগে। বাবু টান দে, এক সাইড টান দে, এই সাইড। यार वीडियो আচ্ছা হইছে হইছে হইছে। जगগুলো সরিয়ে ফেলো, এটা উঁচু করো, উঠে যাবে, উঠে তোলো শোলাটা। হ্যাঁ এটা উল্টো করে দিছিস তো? তোলো, ওখানে ধরে তোলো। হ্যাঁ এবার কভারটা সরিয়ে ফেলো। ঘেমা টিভির মতন তো, যা কাগজ ছিঁড়ে গেল। টিভির সমান। কি কোম্পানি? হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটা মনিটর কিনেছি, সেটাই আনবক্সিং হচ্ছে। আর আমার বর হাজবেন্ড আনবক্সিং করছে। খুব সুন্দর সেটিং হচ্ছে, সেটিংস মনিটরটা এখন সেটিং করা হচ্ছে। এই যে বেনকিউর মনিটর 24 ইঞ্চির। তোমরা দেখে বলবা কেমন হয়েছে। এবার আগে অফ করে নাও। এই যে বাবু, হ্যালো বলো। হ্যালো। আচ্ছা তোমরা সাথে থাকো, আমরা মনিটরটা অন করে নিই, তারপর দেখাবো।